ওকে তো সামনে নেমে হেডশট ভাই সাহেব হেডশট। তো এখানে আরো নেমে আসছে, তো চলো দেখা যাক। ও ভাই সাহেব কি কাছ থেকে হেডশট ছিল। ও ভাই সাহেব দুটো আসছে, রাশ করতে নো প্রবলেম। তো কোথায় গেল এরা? সো আবার চলো মারা যাক এখানে। তো ভাই সাহেব এখানে আসছে, ভাই সাহেব হেডশট লাগছে না ইয়ার। তো চলো আবারও চেষ্টা করবো। ভাই সাহেব 3টা হেডশট। ও ভাই সাহেব না 4টা হেডশট। লেডিস এন্ড জেন্টলম্যান, বয়েজ এন্ড গার্লস, কেমন আছো তোমরা সবাই? কেসে আছি তোমাদের সাথে এন্ড কি অবস্থা তোমাদের সবার? সো গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল একেস বাই গেমিং। সো গাইস আজকের ভিডিওতে জাস্ট আমরা কথা বলবো কি তোমরা এম লক করবে, ঠিক আছে? তো ভাই আজকের ভিডিও খুবই স্পেশাল হতে চলেছে। কেন কি ভাই আজকের ভিডিও তুমি এম লক করার একটা সহজ একটা টিপস দেবো। আর ভাই যদি তুমি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তুমি ডিজার্ট ইয়ার M500 দিয়ে কিন্তু পুরো হ্যাকারের মতো কিন্তু হেডশট মারতে পারবে, মানে ড্রাগ করলে কিন্তু হেডশট লেগে যাবে। তুমি এখানে পারফেক্ট এম লক করার জন্য তোমাদেরকে সবার ফার্স্ট যে স্টেপটা ফলো করতে হবে সেটা হচ্ছে ভাই হোল্ড অ্যান্ড ড্র্যাগ, ঠিক আছে? সো হোল্ড অ্যান্ড ড্র্যাগ তোমরা কীভাবে করবে? সেখানে হোল্ড অ্যান্ড ড্র্যাগ করার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার ফোনেরটা, মানে তোমার ফোনটা যতটা বড় থাকুক না কেন তোমার ফোনটা ডিসপ্লেটা দেখে তোমাকে ফুল স্ক্রিন পর্যন্ত ড্র্যাগ করতে হবে, ঠিক আছে? সো তোমরা অ্যাকচুয়ালি কী করো, তোমাদের মানে ফায়ার বাটনটা তোমরা ধরে হালকা একটুখানি করে করে তোমরা ড্র্যাগ করো। সো এমনটা তোমরা ড্র্যাগ করো যার ফলে কিন্তু তোমাদের হেডশটটা কিন্তু কখনোই লাগা কিন্তু সম্ভব না। মানে তুমি যদি জোরে যদি ড্র্যাগ না করো তাহলে কিন্তু পুরোটা বডি ড্যামেজ হয়ে যায়, যার ফলে কিন্তু এম ব্লকটা কিন্তু হয় না। তবে আমি তোমাকে বলবো তুমি যখনই একটা এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট মারার চেষ্টা করবে তখনই ভাই তুমি পুরো ফুল স্ক্রিন পর্যন্ত ড্র্যাগটা করবে, ঠিক আছে? সব ফুল স্ক্রিন পর্যন্ত ড্র্যাগটা করলে কিন্তু তুমি অবশ্যই কিন্তু হেডশটটা মারতে পারবে। আর ভাই অ্যাকচুয়ালি ফুল স্ক্রিন পর্যন্ত ড্র্যাগ করলে কি হয়, মানে তোমার ড্র্যাগটা অনেকটা জোরে হয়, যার ফলে কিন্তু তোমার বডি ড্যামেজটা হওয়ার তো চান্স অনেকটা কম থাকে, মানে পুরো কিন্তু এনিমি হেডশটটা লাগার কিন্তু চান্স থাকে। তুমি এখানে ফার্স্ট স্টেপটা তো ভাই তোমরা এখানে বুঝতেই পারছো। সো এখানে কথা বলছি সেকেন্ড স্টেপটা, ঠিক আছে? সো এখানে সেকেন্ড স্টেপটা হচ্ছে ফেস টু ফেস ড্র্যাগ, ঠিক আছে? সেখানে ফেস টু ফেস ড্র্যাগটা হচ্ছে তোমরা অ্যাকচুয়ালি কি করো, তোমরা অ্যাকচুয়ালি যখনই একটা এনিমিকে দেখো তখনই তোমরা ড্র্যাগটা করো। সো তোমরা যখন এনিমিকে দেখো তখন যদি তোমরা ড্র্যাগটা করো তাহলে কিন্তু কখনোই হেডশটটা লাগার কিন্তু চান্সই থাকে না। তো ভাই তোমরা কি করবে, তোমরা যখন দেখবে তোমার এনিমিটা অতিরিক্ত পরিমাণে মুভমেন্ট করছে, মানে ধরো ছুটে যাচ্ছে কিংবা লাফিয়ে বেড়াচ্ছে, তখন তুমি ড্র্যাগটা করবে না। সো তখন তুমি ড্র্যাগটা না করে তুমি কি করবে, তোমার এনিমিটা যতক্ষণ পর্যন্ত তোমার ফেস টু ফেস না আসবে, মানে ফেস টু ফেস বলতে যতক্ষণ পর্যন্ত ধরো তোমার এনিমির সাথে মুখোমুখি না হচ্ছে। সো মুখোমুখি বলতে ধরো এরকমটা বিষয়টা। সো যতক্ষণ দেখবে মুখোমুখি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি ড্র্যাগটা করবে না। সো তার আগে যদি তুমি ড্র্যাগ করো তাহলে কিন্তু হেডশটটা কিন্তু লাগার চান্স কিন্তু অতটা থাকে না। সো এখানে তুমি যখন ড্র্যাগটা করে দেবে, মানে ফেস টু ফেস যখন হওয়ার পর তুমি ড্র্যাগটা করে দেবে তখন তুমি হালকা একটুখানি ড্র্যাগ করলে কিন্তু ইজিলি হেডশটটা লেগে যাবে। তো এখানে আমি তোমাকে আর একটুখানি ভালো করে বুঝিয়ে বলছি। সো এখানে দেখো সামনে দেখো একটা এনিমি আছে, ঠিক আছে? সো এনিমিটা দেখো ভাই এখানে নর্মালি কিন্তু আসছে আর ওর কিন্তু মুভমেন্ট স্পিডটা কিন্তু ওপি লেভেলে, মানে অ্যাকচুয়ালি ও কিন্তু আমার মানে ফেস টু ফেস কিন্তু নেই। সো এখানে দেখো যখনই আমার ফেস টু ফেস আসে তখন আমি একটা ড্র্যাগ করলাম, আমার ড্র্যাগ করার সাথে সাথে কিন্তু হেডশটটা লেগে গেল। সো ভাই অ্যাকচুয়ালি বিষয়টা কিন্তু সম্পূর্ণ এরকম, তোমাকে কিন্তু একটা এনিমিকে তুমি যখন ড্র্যাগ করবে তখন তোমার এনিমিটা কিন্তু পুরো তোমার ফেস টু ফেস, মানে তোমার মুখোমুখি, ঠিক আছে? মানে মুখোমুখি মানে বুঝতে পারছো? সো তোমার মুখোমুখি কিন্তু পুরোটা এনিমিটাকে রাখতে পারবে। পুরো যখন ফেস টু ফেস থাকবে তখন তুমি হালকা একটুখানি ড্র্যাগ করলে হেডশটটা লেগে যাবে। আর ভাই তুমি যদি ফেস টু ফেস যদি এনিমি না রেখে যদি ড্র্যাগটা করো তাহলে কিন্তু সারাদিন ধরে ড্র্যাগ করলেও কিন্তু কখনো হেডশটটা লাগবে। তবে এটা ছিল সেকেন্ড স্টেপ, ঠিক আছে? সেখানে এখন কথা বলছি তোমাদের থার্ড স্টেপটা নিয়ে। সেখানে থার্ড স্টেপটা হচ্ছে তোমাদের এইম। সো এখানে এইমের ক্ষেত্রে তোমাদেরকে একটুখানি ডিফিকাল্ট কিছু মানে রাখতে হবে। সো ডিফিকাল্ট বলতে এমন কিছু না, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। সো এখানে দেখো তোমার কাছে যদি একটুখানি হাই লেভেলের ডিভাইস থাকে, যেমনটা ধরো 6 GB র্যামের ডিভাইস যদি তোমার কাছে থাকে তাহলে তোমার এইমটা কোনো রকম বডিতে কানেক্ট থাকলে হবে, মানে এনিমির কোনো রকম মানে বডিতে কানেক্ট থাকলে হবে। আর তোমার কাছে যদি একটুখানি যদি নর্মাল ডিভাইস থাকে, যেমন ধরো 3 GB কিংবা 4 GB র্যামের যদি ডিভাইস থাকে তাহলে তোমাকে কিন্তু ভাই তোমার এইমটা পুরো এনিমির মাথা বরাবর কিন্তু রেখে তারপরে ড্র্যাগটা করতে হবে, ঠিক আছে? তো কারণটা হচ্ছে ভাই তোমাদের নর্মাল ডিভাইসে কিন্তু অতটা কিন্তু ভালো সেন্সিটিভ কিন্তু কাজ করে না, মানে নর্মাল ডিভাইস বলতে 3 GB কিংবা 4 GB মানে র্যামের ফোন পর্যন্ত কিন্তু সেন্সিটিভিটি সেটিংস কিন্তু অতটা ভালো কাজ করে না, যার ফলে কিন্তু তুমি এইমটা যদি ঠিক না করে যদি মানে ড্র্যাগ করো তাহলে কিন্তু বডি থেকে কিন্তু কখনোই হেডশট কিন্তু লাগা সম্ভব না। তো আরেকটা বিষয় হচ্ছে তোমাদের কাছে যদি একটুখানি ভালো যদি ডিভাইস থাকে, যেমন ধরো 6 GB কিংবা 8 GB র্যামের যদি ফোন থাকে, সো এক্ষেত্রে কিন্তু তোমাদের ফোনগুলোতে কিন্তু অলরেডি কিন্তু ভালো অনেকটা ভালো সেন্সিটিভিটি কাজ করবে, মানে অনেকটা ভালো সেন্সিটিভিটি থাকবে, যার ফলে তোমার এইমটা যেখানে থাকুক না মানে যদি বডিতে যদি কানেক্ট থাকে তাহলে তুমি হালকা একটু ড্র্যাগ করলে কিন্তু অনেকটা ভালো সেন্সিটিভিটি থাকার কারণে ভাই হেডশটটা কিন্তু লাগার চান্স অনেকটা বেশি থাকে। তুমি আমি তোমাকে বলবো তোমার কাছে যেরকম লেভেলের ডিভাইস থাকুক না কেন, ঠিক আছে? মানে হয়তো বা 3 GB কিংবা 6 GB যেরকম লেভেলের ডিভাইস থাকুক না কেন, তুমি যখনই একটা এনিমিকে ওয়ান ট্যাপ হেডশট মারার চেষ্টা করবে তখন তোমার এইমটা পুরো এনিমির মাথা বরাবর তুলে নিয়ে তারপরে তুমি ড্র্যাগটা করবে, ঠিক আছে?
সো এটাই তোমার জন্য সবচাইতে বেটার হবে বলে আমার মনে হচ্ছে। তো এটা তোমরা জাস্ট ফলো করবে। আর ভাই তোমরা সেন্সিটিভিটির ক্ষেত্রে তুমি যতটা বেশি সেন্সিটিভিটি রাখবে ততটা কিন্তু তোমার হেডশট লাগার চান্স বেশি থাকবে, মানে ভাই তোমার বডি ড্যামেজ কিন্তু হওয়ার চান্স অনেকটা কম থাকবে, ঠিক আছে? তো ভাই এটাই মানে জাস্ট ছিল আজকের ভিডিওটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ভাই আমাকে নিজের ছোটো ভাই মনে করে সাপোর্ট করবে। তো ইয়ার আজকের জন্য কোনো টাটা, বাই বাই।